আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে আসছি। ইউনিক বলতে একদমই ইউনিক। এটা এটাকে আমি কি চিকেন বলবো আসলে এটাই বুঝতেছি না। গ্রিন চিকেন বলবো নাকি চিলি চিকেন বলবো নাকি ধনে পাতার চিকেন বলবো বুঝতে পারতেছি না। আর রেসিপিটার নাম কি দিব আমি আসলে। তো এখানে রান্না শুরু হয়ে গেছে। ফার্স্টে চিকেনগুলো ফ্রাই করে নেওয়া হচ্ছে। এপিট ওপিট করে হালকা হালকা করে ফ্রাই করে নিব। একদম ডিপ ফ্রাই না, হালকা ফ্রাইটা আমি করে নিব। এখানে মাংসটা আস্তে আস্তে ফ্রাই হোক, আমি ততক্ষণে মাংসের মশলাটা তৈরি করে নিব। মশলাটার মধ্যে থাকবে অনেক বেশি ধনেপাতা, কাঁচামরিচ, বাদাম বাটা। এখানে 2-3 রকমের বাদাম বাটা থাকবে। তো সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে পেস্টটা আমি রেডি করে রাখবো। ততক্ষণে একটা পাতিলে আমি তেল, পেঁয়াজ ভালো মতো কষিয়ে নিব। পেঁয়াজ অনেক বেশি করে দিতে হবে। তো পেঁয়াজগুলো আমি ভালো মতো কষিয়ে নিব, হালকা হালকা ব্রাউন ব্রাউন করে নিব। আসলে করে নিব বললে ভুল হবে, করে নিচ্ছে। রান্নাটা কিন্তু আমি করি নাই, আমার ননদ করছে। এই যে আমি ফার্স্টে তৈরি করে রাখা পেস্টটা আমি এখানে ঢেলে দিচ্ছি। রান্নাটার মধ্যে তেমন একটা মশলা ইউজ করা হবে না, জাস্ট একটা ম্যাজিক মশলা দিয়েই পুরো রান্নাটা শেষ হয়ে যাবে। তবে রান্নাটার টেস্টটা অনেক বেশি মজা, অনেক বেশি ইউনিক, দারুণ। কিন্তু এটা স্বাস্থ্যকর হইতে পারে, কারণ আমি বলতেছি যত কম মশলা খাওয়া তত বেশি আমাদের শরীরের জন্য ভালো। তো এখানে ঢেলে দেওয়া হচ্ছে টক দই। বাসায় পাতানো কিছু টক দই ছিল, সব টক দই ঢেলে দিচ্ছে এখানে। এবার এগুলো ভালো মতো কষিয়ে নিবে। এই যে শুধু এই মশলাটা ইউজ করা হবে, ম্যাজিক মশলা, আর তেমন কোনো মশলা দেওয়া হবে না এখানে। তারপর ফ্রাই করে রাখা মাংসগুলা সব মশলার মধ্যে ঢেলে দেব। এবার এগুলাও সব ভালো মতো কষিয়ে নেব। এই রান্নাটার মধ্যে তেমন একটা পানিও দেওয়া হবে না, জাস্ট মশলাটা যাতে পুড়ে না যায় ওইটার জন্য অল্প কিছুটা পানি দেওয়া হবে। তো আমি আরও কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নেব যাতে পুড়ে না যায়। ওই যে পানি দেওয়া কম হয়েছে, তো যার কারণে রান্নাটা নিচের দিকে লেগে যাওয়ার চান্সেস বেশি থাকে। এই যে আমি টক দইয়ের বাটিটা ধুয়ে অল্প কিছুটা পানি দিয়ে নিলাম। এখানে বলতে বলতে আমার রান্নাটা নিচের দিকে কিছুটা একটু একটু লেগে আসতেছিল, জাস্ট একটুখানি আমি নাড়ানোটা অফ করছিলাম। দেখছেন রান্নাটাকে দেখতে কতটা ইউনিক লাগতেছে। কালারটা দেখছেন, মাশাআল্লাহ কি পরিমাণে সুন্দর আসছে কালারটা। খেতেও অসাধারণ হয়েছে রান্না। তো এটাই হচ্ছে রান্নার ফাইনাল লুক। রান্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।